আরে ধুর, খাবার খাওয়ার সময় কে এলো? আসছি। উফ, একটু পছন্দ মুভি দেখে খাবার খাবো, তারও উপায় নেই। কে? বেবি, আমি এসে গেছি। আরে কে? তো আমার বয়ফ্রেন্ড। এবার আমি কি করব? আমাকে তো বিনা মেকআপে দেখে ফেলেছে। ওরে বাপরে বাপ, এবার যে আমি কি করি? যাই তাড়াতাড়ি আমি গোসল করে ফ্রেশ হয়ে নি। আমাকে তো আমার বয়ফ্রেন্ড আমার খ্যাত অবস্থা দেখে ফেললো। এবার যে কি হবে আল্লাহ জানে। আমি তো তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিয়ে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি মেকআপ করতে বসে যাই, না হলে আমার বয়ফ্রেন্ড যদি ভিতরে চলে আসে আর দেখে আমি এরকম খ্যাতে হয়ে আছি, তাহলে তো আমার সঙ্গে ব্রেকআপ করে চলে যাবে। আমার তো মনে হয় না আমার বয়ফ্রেন্ড আমাকে এ চেহারা দেখে আমাকে আর রাখবে। আমার তো মনে হয় আমার সাথে ব্রেকআপ করে নিবে। এবার যে আমি কি করি? কিন্তু কি আর করবো, যতটা পারি ক্লিন করার চেষ্টা করি। আমার বাড়ি ঘরের অবস্থা তো অনেক নোংরা হয়ে আছে। নিজে তো ফ্রেশ হয়ে মেকআপ টেপ করে নিয়েছি। আর দেখো, অনলাইনে অর্ডার করেছিলাম, সে পার্সেলটাকে ভিতরে নিয়ে চলে এসেছি। আর একটা করে আনবক্সিং করছি আর বাড়ি ঘরে সুন্দর করে সাজিয়ে রাখছি, যাতে আমার বাড়িটা সুন্দর আর ক্লিন দেখতে লাগে। এবার যে আমি কি করব? আমি তো দিব্যি মুভি দেখছিলাম আর খাবার খাচ্ছিলাম, কিন্তু কে জানে যে আজকে আমার বয়ফ্রেন্ড আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়ি চলে আসবে। ও তো কাজের সূত্রে অনেকদিন থেকে বাড়িতে ছিল না। আর এর জন্য তো আমি নিজের মতো করে ছিলাম আর মেকআপ টেপও করতে হতো না, এর জন্য আমি অনেক আনন্দ ছিলাম। কিন্তু আজকে যে আমার বয়ফ্রেন্ড আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য না বলে চলে আসবে, এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যদি আমি আগে একটু বুঝতে পারতাম, তাহলে তো বাড়িঘর ক্লিন করে সুন্দরভাবে ফ্রেশ হয়ে থাকতাম। আমার সঙ্গে যে কেন এমন হয় আল্লাহ জানে। এবার ও যদি আমার সঙ্গে ব্রেকআপ করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তাহলে আমি কোথায় যাব? কারণ আমি তো গ্রামে থাকতাম আর আমার বাবা তো অনেক গরিব, এর জন্য দুমুঠো ঠিক মতন খাবার পেতাম না। আর এর জন্য তো আমি অনলাইনে ছেলে পটিয়েছিলাম। আর আমার বয়ফ্রেন্ড তো অনেক ভালো ছিল, ওর বড় বাড়ি, খাবার দাবার, টাকা পয়সা কিছুর অভাব নেই। আর এখানে বেশ আমি সুখে ছিলাম। কিন্তু কেন যে আমি খ্যাতের মতন থাকলাম কে জানে। এবার যে আমি কি করব? না, কোনো রকম করে আমার বয়ফ্রেন্ডকে মানিয়ে এ বাড়িতেই থাকতে হবে। আর এরপর থেকে তো এরকম ভুল কখনো করব না। আর দেখো বন্ধুরা, আমার বয়ফ্রেন্ড তো বাইরে দাঁড়িয়ে আছে, তাই জন্য আমি বাড়ি ঘরটা পরিষ্কার করে ওর জন্য কিছু খাবার রেডি করে রাখছি, যাতে ওর বাড়ি আসার সঙ্গে সঙ্গে ও খাবার দিতে পারি। এই শহরের ছেলেকে পটিয়ে রাখার যে এত কষ্ট আমি তো আগে জানতাম না। আগে যদি জানতাম এতটা কষ্ট হবে, তাহলে তো গ্রামের কাউকে ছেলেকে বিয়ে করে ওখানে সংসার করতাম। কেন যে আমি শহরে এলাম আল্লাহ জানে। আর এখন যখন আমি এসেই পড়েছি, তখন তো ফিরে যেতে পারবো না, এই জন্য কষ্ট করে বাড়ি ঘরটা পরিষ্কার করছি। আর দেখো বন্ধুরা, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার বাড়ি ঘর পরিষ্কার হয়ে গেছে। আর আমার বয়ফ্রেন্ডের জন্য রান্না বান্না করছি। আর তোমরা একটা করে লাইক করো, আর তোমার বয়ফ্রেন্ডের চ্যানেল কমেন্টে শুনে বলে যাবে।